এইরকমই আরো নতুন নতুন গাজন দেখতে ইউটিউবে সার্চ করুন গাজন ডিজে বাপি বলে। থ্যাংক ইউ বন্ধুরা, নকল হতে সাবধান। আশীর্বাদের দুটি হাত বাড়িয়ে হিমালয় হয়ে তুমি আছো দাঁড়িয়ে, ওহে অমর নাম, প্রণাম তোমার, প্রণাম তোমার, তাই মনে ঢুকে যায় ওই ঠিকানায়, ও চরণ ঝুঁকে চলি পায়, মনে ঢুকে যায় ওই ঠিকানায়, ও চরণ ঝুঁকে চলি পায়, চড়াই উঠাই যে পাহাড় বরফে বরফে ঢাকা শুধু জারি রাখ, বরফে ঢাকা শুধু জারি রাখ, এগিয়ে চলার ডাক পাঠিয়ে আশীর্বাদের দুটি হাত বাড়িয়ে হিমালয় হয়ে তুমি আছো দাঁড়িয়ে অমর নাম, প্রণাম তোমার, প্রণাম তোমার, তাই মন ছুটে যায় ওই ঠিকানায়, ও চরণ ছুটে যদি পায়, মন ছুটে যায় ওই ঠিকানায়, ও চরণ ছুটে যদি পায়, মন ছুটে যায় ওই ঠিকানায়, ও চরণ ছুটে যদি পায়। গভীর অরণ্য মাঝে এক নারীর কণ্ঠস্বর, নিশ্চয় ওই নারীর কোন বিপদ হইয়াছে, ওই নারীকে আমি রক্ষা করিব, ওই নারীকে আমি রক্ষা করিব, বুঝিয়াছে, বিষধর নাগিনী দংশন করিয়াছে, আমার প্রাণ যায় যাক, এই নারীকে আমি বাঁচিয়ে তুলব, হ্যাঁ হ্যাঁ এই নারীকে আমি বাঁচিয়ে তুলব, আমি
দিক ভ্রান্ত এক প্রধে পথ ভুলে আসিয়াছি এই অরণ্য মাঝারে। বুঝেছি আপনার মনে অনেক কষ্ট, তাই না? বিষের যে বিষাক্ত হয় একটা মানুষের মিনুষা অভিনয়। কি বলছেন আপনি? আঘাত শুধু কষ্ট দেয় না, মানুষকে বদলে দেয়। আপনি ঠিকই বলেছেন, কারোর স্বজন হারানোর ব্যথা আমিও যে বুঝি। কাউকে জয় করা খুব সোজা, কিন্তু পরাজয় করা খুব কঠিন। ও, তুমি সেই রাখাল রাজা? আমি সেই রাখাল রাজা। তোমারই কারণে আমি এক চক্ষুহীন, তোমারই কারণে আমি সর্বহারা। বিশ্বাস করো, তোমারই কারণে দুটো জীবন নষ্ট হয়ে গিয়েছে। আজ আমি গৃহহারা, আমার হাত থেকে তোর নিস্তার নাই। ফটের ভিতর পলা নারীর যৌবন দেয় দোলা। দয়া করুন, দয়া করে আমায় ক্ষমা করে দিন। আমায় ক্ষমা, আমার বিধানে ক্ষমা নাই। ফটের ভিতর কোলা নারীর যৌবন দেয় দোলা। আরে ব্রাহ্মণ কন্যা, আমার হাত থেকে তোর নিস্তার নাই। যে যন্ত্রণা দিয়ে আমাদেরকে নির্বাসন দিয়েছে, আমিও সেই যন্ত্রণা দিয়ে তোকেও পৃথিবী থেকে বিদায় নেব। ফটের ভিতর কলা নারীর যৌবন। আমার হাত থেকে তুই বিস্তার পাবি না, আমিও তোকে সেই যন্ত্রণা দিয়ে পৃথিবী থেকে বিদায় দেব। কোথায় পালাবি, কোথায় পালাবি রে ব্রাহ্মণ কন্যা? এখানেই থাকিস না কেন, তোকে আমি বসতে দেব না। ফটের ভিতর পলা নারীর যৌবন দেয় দোলা। রামকৃষ্ণ পরমহংসদেব ও নাট্যাচার্য গিরিশ ঘোষ পাদ পদ্মে প্রণাম জানিয়ে আজকের পালা সত্যেন ঘোষ রচিত নির্দেশিত গৌতম হালদার অভিনীত ভালোবেসে কি পেলাম, পেয়েছি বিরহ শুধু বিরহ শুধু বিরহ শুধু সব হারাই সব হারাই সব হারাই সব হারাই। আজকে আবি আজকে আবি আজকে আবি শূন্য শিথি শূন্য শিথি শূন্য শিথি শূন্য শিথি বধু বধু মনি জাগিসি হরে বসন্ত লগন, মনি জাগিসি হরে এলো বসন্ত লগন। ফাগুনে হাওয়াতে মন হয় উচ্চাটন, জাগিসি হরে বাবা।
হরে রিয়া সুখের সুখা সুন্দর গধুলি বেলা দিনের শেষে সূর্য নেমেছে আস্থা চলে অপরদিকে বহুপাকাশের স্নিগ্ধতার চন্দ্র বহু কাকলের কলতানে ভরিয়া উঠিয়াছে বনভূমি দক্ষিণা সমীরণে হৃদয়ে উঠেছে শ্রীহরণ তাই মনে পড়ে যায় বৃন্দাবনে শ্রাবণী পূর্ণিমার ঝুলন যাত্রার কথা ঝুলন যাত্রা এসই বয় আয়না এই অরণ্যে আমরা দুজন ঝুলন যাত্রা খেলি ঝুলন যাত্রা খেলবি তো বেশ কিন্তু গাছে বাঁধার মতো রশি কোথায় পাবি আমি দেখছি ঝুলন যাত্রা খেলবো কি আনন্দ দেখসই দেখ ওই রাখাল রাজা কি বলছে দেখ কি বলছি বলছে পালা জোড়া লাগবে না এখন আমি যাই অপেক্ষা করুন আমি দেখছি দেখসই দেখ তুই বড় রাজি হয়ে যা না হলে না এই সুন্দর মুহূর্তটা নষ্ট হয়ে যাবে আর জঙ্গলে তো কেউ জানবে না জানবো আমরা তিনজন আর সব কথা গোপন থাকবে বেশ তুই যখন বলছিস তাহলে ঝুলন যাত্রার আয়োজন কর চল রাজকুমারী তোমার সাথে হইবে মোর মধুর মিলন এই মন তোমাকে দিলাম তব মালা কলে পরিলাম দেখি মা দেখি তোমার হস্তখানি দেখি রে
নাকি? না। নাকি পুরোহিত মশাই, আপনি চমকে উঠলেন কেন? না না না, আমি বিশ্বাস করতে পারছি না। তাহলে তাহলে কি আমার হস্তরেখা বিচার ভুল? কি বিশ্বাস করতে পারছেন না আপনি? নির্ভয় বলুন। রানীমা, হস্তরেখা বিচারে রাজকন্যা বিবাহিতা। সত্য বলুন, সত্য বলুন পুরোহিত মশাই, মিথ্যার অপরাধে মৃত্যুদণ্ড তব অবধারিত। হ্যাঁ হ্যাঁ রানীমা, হ্যাঁ, আমার হস্তরেখা বিচার কখনো ভুল হতে পারে না। রাজকন্যার কোন একলা খাল বালকের সঙ্গে গোপনে বিবাহ হইয়াছে, কথাটা সত্য কি মিথ্যা সেটা রাজকন্যাকেই জিজ্ঞাসা করে দেখুন। সত্য কথা বলো তো মা, পুরোহিত মশাই যে কথাটা বলছেন তা কি সত্য? জানি না। রাজকন্যার বিবাহ হয়েছিল। অসম্ভব, তুমি রাজবংশের মুখে কালি বাজি দিচ্ছ। এই দিয়েছ আমার ভালোবাসার প্রতিদান, বিশ্বাসঘাতিনি। এনিন রানীমা, এই হলো সেই রাখাল রাজা। যত শাস্তি দিতে হয় তুমি আমাকে দাও, রাখাল রাজাকে তুমি মুক্তি দাও। মুক্তি দেব? রাজকুমারী, দুঃখ করো না রাজকুমারী, তোমার আমার প্রেমের স্মৃতি চন্দ্রের চন্দ্রিমার মতো উজ্জ্বল হয়ে থাকবে রাজকন্যা, চন্দ্রের চন্দ্রিমার মতো উজ্জ্বল হয়ে থাকবে। ভুলে যাও আমায় তুমি, ভুলে যাও রাজকন্যা, ভুলে যাও। তোরা তো বড় সাহস, আমার সম্মুখে আমার কন্যাকে তুই পর্ষ করে প্রহরী। বলুন রানীমা, এই রাখাল বালকের একটা চক্ষু তুলে নাও। তুমি তোমার আদেশ ফিরিয়ে নাও মা, তুমি ফিরিয়ে। রাজকন্যা, নীর হারা পাখি সে তো নীর খোঁজে, বিষাদের সুর বুকে মোর বাজে, চাপা কান্না বুকে নিয়ে বেঁচে আছি এই পৃথিবীতে। ভুলে যাও সামান্য রাখাল বালকের সাথে রাজকন্যার মিলন হতে পারে না, আমায় তুমি ভুলে পালিয়ে চল, পালিয়ে চল মা, পালিয়ে চল, আর এখানে থাকিস না। এখানে থাকলে আবার রাজরোষে পড়ব, রাজরোষে পড়ব, রাজরোষে পড়ব। সবাই যদি চলে যায় তুই আমাকে ছেড়ে যাস না, আমাকে ছেড়ে যাস না। সই সই, আমায় বিদায় দি, সই সই, আমায় বিদায় দি, সই। তুই যাস না, সই, আমায় ছেড়ে তুই যা। কেউ থাকবে না, কেউ থাকবে তোমার পাশে, দয়া নেই, মায়া নেই, স্নেহ নেই, কোনো মমতাই নেই, সবকিছু বিসর্জন দিয়ে আমি তোমাকে দিলাম, তোমাকে দিলাম তোমাকে চিরনিবাস। দূর হয়ে যাও, দূর হয়ে যাও আমার এই, আমার এই রাজপ্রাসাদ থেকে। না মা, না, তুমি বলো না মা, বলো না। এই চলে রানীমার কথা।
জীবন মরণে রব চিরদিন ও সাথী আমায় ভুলো না, এই জীবন তোমাকে দিলা তবমালা বলে পরি রাজা রাখাল রাজা, সত্যি যদি তুমি চলে যাবে মালা তুমি গলায় কেন পড়েছিলে, কেন আমার মিথ্যা ভালোবাসার স্বপ্ন দেখেছিলে, না তুমি আমার ছেড়ে যেতে পারো না রাখাল রাজা, তুমি আমার ছেড়ে যেও না রাখাল রাজা, তুমি আমার ছেড়ে যেও না, তুমি আমার ছেড়ে যেও করে দেব, সোনার সিংহাসন আমি ধ্বংস করে দেব, রাজমাতা রাজমাতা এই রাজবংশের কাউকে আমি বাঁচিয়ে রাখবো না, বিনা দোষে দুটো জীবনকে নষ্ট করে দিয়েছ রাজমাতা, রাজকুমারী রাজকন্যা রাজবংশের কাউকে আমি বাঁচিয়ে রাখবো না, সোনার সিংহাসন আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব, এই রাজবংশে আমি আগুন ধরিয়ে দেব, আমি আমি চলতে পারছি না, দেহটা অবসন্ন, আমার আমার মনের মানুষটাকে কোথায় আমি হারিয়ে ফেলেছি, জীবনের অন্তিম সময়ে আমার আমার মনের মানুষটাকে আমি আমি কি খুঁজে পাবো না, কবির অরণ্য মাঝে ঘটের ভিতর
নারীর যৌবন দেয় দোলা, দেখে তো মনে হয় কোন এক রাজকুমারী। আমায় দেখি উপহাস্য করছো, তা তো করবে সবার কাছে, আমি যে উপহাস্যের পাত্র। তোমায় করিব আমি সজ্জা সঙ্গিনী। আমি যে বিবাহিত, তুমি যদি বিবাহিতা, বিবাহিতা মাথায় সিঁদুর নেই কেন, হাতে শঙ্খ বলয় নেই কেন, মিথ্যা কথা বলে পালিয়ে যেতে চাও সুন্দরী, এই গভীর অরণ্য মাঝে কেউ আসবে না। বলছি সেই দিন আকাশে চন্দ্র সূর্য থাকবে না, চন্দ্র থাকবে, সূর্যও থাকবে, তুমিও থাকবে, আমিও থাকব, ওই অপকট ঘটের ভিতর কোলা, নারীর যৌবন জয় দোলা। আমার ছেড়ে দে বলছি, ভালো হবে না, আমার ছেড়ে দে বলছি। জীবন মরণে রব চিরদিন ও সাথী আমায় ভুলো না। এই গান তুমি কোথায় পেয়েছো, সত্য করে বলো কে তুমি? আমায় তুমি চিনতে পারলে না রাজকন্যা? না, সত্য করে বলো কে তুমি? এত কাছে থেকে আমায় চিনতে পারলে না, আমি যে তোমার রাখাল রাজা। রাখাল রাজা? না, আমার আমার রাখাল রাজা এক চক্ষু অন্ধ ছিল। ওই ঘাতক আমায় চোখ তুলে নেয়নি রাজকন্যা, আমায় আমায় প্রাণ দণ্ড দেয়নি, আমায় বাঁচিয়ে দিয়েছে। তাই ভালো হলো রাজকন্যা, এই রাখাল বালকের রাজকন্যা লড়তে পারে না, ফিরে যাও ওই রাজদরবারে, রাজমাতার কাছে ফিরে যাও। ঈশ্বর, তুমি কি অন্ধ, তুমি কি বোবা, কথা বলতে পারছ না? দেখো যে মানুষটাকে আমি খুঁজেছি, এত কাছে পেয়েও আমি তাকে চিনতে পারিনি, নিজের হাতে তাকে খুন করেছি। আমি ওই পৃথিবীতে বেঁচে বাকি লাভ, নিজের হাতে আমার নিজের জীবন শেষ করে দেব। সেটা বলছি তুমি কি করলে রাজকন্যা? জীবন মরণে তোমাকে তব মালা গলে পড়িলা। রাখাল রাজা তোমায় ভালোবেসে আমি কি পেলাম, পেয়েছি বিরহ শুধু, সব হারায় আজ আমি, শূন্য শিথিল বধু। জীবন মরণে রব চিরদিন রাখাল রাজা।
Ashit Sandosha, DJ Bapi, Dusha 1 number pole.